ওয়াও গাইস, দেখতে পাচ্ছ আজকে কিন্তু অনেকগুলো টয় কালেকশন নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। সবগুলোই কিন্তু বহু ডেঞ্জারাস পিস্তল গাইস, সাথে কিন্তু একটি আইফোন রয়েছে। ওয়াও গাইস, ওয়াও ইউএমপি সাব মেশিন গান। ও গাইস, গ্রিন কালার ইউএমপি সাব মেশিন গান। ওয়াও, এটা কিন্তু ব্যাটারি চালিত একটি মিউজিক গান। ও যদিও গাইস এটার মধ্যে কিন্তু ব্যাটারি ইনস্টল করা নেই, সো দেখতেই পাচ্ছ চমৎকার অ্যান্ড বিউটিফুল কালারফুল। ইয়ে, অ্যান্ড হিয়ার ইজ আইফোন। Wow, this iPhone XS Max. Wow, a realistic iPhone মোবাইল। দেখতেই পাচ্ছ তোমাদের খুবই পছন্দের একটি আইফোন সিরিজের ফোন। ও গাইস, ডাবল ব্যারেল শটগান। ও গাইস, চমৎকার কিন্তু কালারফুল ডাবল ব্যারেল শটগান। ওয়াও, বিউটিফুল। অ্যান্ড এখানে কিন্তু আরও একটি মিউজিক্যাল টয় পিস্তল, ইয়েলো কালার এবং আরও কিছু কালার কম্বিনেশন রয়েছে। পার্পেল কালারের কিন্তু একটি মিশ্রণ রয়েছে। ওয়াও, এটিও কিন্তু একটি পিস্তল। ইয়ে বিউটিফুল। অ্যান্ড ইধার মে কিয়া হে রিভলভার। ওয়াও গাইস, এটা কিন্তু একটি ওয়াটার গান রিভলভার, অরেঞ্জ কালার। ওয়াও বিউটিফুল গাইস, রেখে দিচ্ছি। অ্যান্ড এখানে কিন্তু রয়েছে আরও একটি রিভলভার। ওয়াও গাইস, এটি কিন্তু একটি গ্রিন কালার মিউজিক্যাল রিভলভার। হো, খুবই চমৎকার অ্যান্ড বিউটিফুল গাইস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করে দাও। वो क्या है गाइस, ये तो एक M4a1 assault rifle, এটি একটি ওয়াটার গান। বিউটিফুল। প্লিজ হিট দ্য লাইক বাটন অ্যান্ড ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব। আর এই ধর্মে কিন্তু আরও একটি ওয়াটার গান। ওয়াও গাইস, চমৎকার কিন্তু কালার কম্বিনেশন রয়েছে ওয়াটার গান। বিউটিফুল অ্যান্ড কালারফুল, realistic. Yo, so guys, don't forget to subscribe. See you on the next video.